রাধে রাধে, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই ভালো আছি। তো আমার গ্যাংটকের আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ওয়েলকাম। ফুল দেখেছি, বাট ফুলের এত সুন্দর রং আমার মনে হয় আমি এই প্রথমবার দেখছি। কাগজ ফুল যেটা আমরা এখানেও দেখে থাকি ওই ফুলটাই, কিন্তু এত সুন্দর কালার। আমার মনে হয় পাহাড়ের এত সুন্দর ঠান্ডা ওয়েদারের জন্যই হয়তো ফুলের এত সুন্দর কালার হয়। আর এখন আমরা চলে এসেছি আরেকটা মনেস্ট্রিতে। অনেকগুলো মনেস্ট্রি ঘুরেছি, বাট সবথেকে ভালো লেগেছিলো এইটা। আর এটা ভালো লাগার কারণ হচ্ছে পাহাড়ের অনেক উঁচুতে, এখান থেকে দেখতে পাহাড়ের চূড়াগুলো অনেকটাই কাছে মনে হচ্ছে, আর ভীষণ খোলামেলা, আর এত উঁচুতে হওয়ার জন্য ভীষণ হাওয়া দিচ্ছিল। আর এত সুন্দর কালারফুল পতাকা দিয়ে সাজানো। আর দেখুন পতাকাগুলো কেমন হাওয়ায় উড়ছে, দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কতটা হাওয়া। আর যতদূর চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। আর একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দূর থেকে বাড়িগুলোকে মনে হচ্ছে রং তুলি দিয়ে আঁকা। কত শত বাড়ি, কত বড় বড় বিল্ডিং পাহাড়ের গায়ে, সত্যি দূর থেকে দেখলে অবাক লাগে। আর এখন চলুন বৌদ্ধ মন্দিরের ভেতর থেকে ঘুরে আসি। মন্দিরটা খুব সুন্দর কালারফুল সাজানো, বিভিন্ন রকমের কাপড় ডিজাইন করে সাজানো হয়েছে। আর সবাই খুব নীরবতা পালন করছিল ভেতরে, খুব সুন্দর। আর এটা মনে হচ্ছে মেডিটেশনের জায়গা। আর এবারে আমরা চলে এসেছি লাসা ওয়াটারফল। এখানে তো একটু বাদে বাদেই ওয়াটারফল, তো আমার মনে হচ্ছে এটা মানে আজকে আমরা যতগুলো ওয়াটারফল ঘুরেছি সব থেকে বড়। আর এখন কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল। সোনামা আর মা ওরা গাড়িতে বসে আছে, কারণ মা তো মানে পাহাড়ের এরকম উঁচু নিচু পাথরের উপর দিয়ে উঠে আসতে পারবে না, তো তার জন্য মা গাড়িতে ওয়েট করছে। সোনামা ঘুমিয়ে গেছে মায়ের কোলে, আর আমরা সবাই এসেছি নিচে। আর এত সুন্দর মানে জলের আওয়াজ, ঝর্ণার আওয়াজ শুনতে ভীষণই ভালো লাগছিল। আর জলটা কিন্তু অনেক ঠান্ডা। আর গ্যাংটক বা সিকিমে যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছি এরকম সুন্দর সুন্দর কালারফুল পতাকা দিয়ে সাজানো। ভেবেছিলাম এগুলো হয়তো মানে এই ন্যাচারাল বিউটিটাকে আরও কালারফুল করার জন্য দেওয়া, বাট এইটার একটা কারণ আছে। এই রং বেরঙের পতাকাগুলোর মধ্যে বিভিন্ন মন্ত্র লিখে এগুলোকে মানে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পতাকার মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে, এর মধ্যে দিয়ে যখন হাওয়াটা পাস হচ্ছে সেটা নাকি শুদ্ধ হয়ে মানে হাওয়াটা বেরোচ্ছে, তে বায়ু শুদ্ধ হচ্ছে। তো ভীষণই ভালো লাগছে, আর বিশেষ করে ঠান্ডা জলের মধ্যে। আর জলটা এতটাই ঠান্ডা ছিল কারণ বৃষ্টি হয়েছে, আর যেহেতু পাহাড়ি ঝর্ণা অনেক ঠান্ডা ছিল। হাত বেশিক্ষণ রাখা যাচ্ছিল না, আর বেশিক্ষণ দাঁড়িয়েও থাকা যাচ্ছিল না, পা ব্যথা করেছিল ঠান্ডায়। আর জগন্নাথ তো আমাকে প্রায় ভিজিয়েই দিয়েছে জল দিয়ে। আর নেক্সট এবার আমরা যাব ফ্লাওয়ার শো। এত সুন্দর ফুল আর এত ফুল একসাথে দেখে ভীষণ ভালো লাগছিল। আর এটা আমাদের সারাদিন ঘোরাঘুরির প্রায় লাস্টের দিকে ছিল, তো টায়ার্ডও লাগছিল। ভেবেছিলাম যে গাড়িতে একটু রেস্ট নেবো, ওরা সবাই ঘুরে আসবে, বাট এত সুন্দর সুন্দর সবাইকে একসাথে পাবো সেই লোকটা সামলাতে পারলাম না, তো চলে আসলাম। চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। আর প্রতিটা ফুলের কালার অদ্ভুত সুন্দর। আর সবথেকে ভালো লেগেছিল এই যে থোকা থোকা ফুলের যে কালারটা বা ফুলগুলো আছে না, খুব সুন্দর। এগুলো বিভিন্ন রঙের হয়ে আছে, পিঙ্ক কালার, এইটা একটা কালার পার্পল টাইপের, ডিপ পার্পল, লাইট, অনেক রকমের কালার এখানে ছিল।
আমার মনে হয় ফুল সবার খুব পছন্দ, ফুল পছন্দ না বা ফুল ভালোবাসে না বা ফুল বাগানে ঘুরতে পছন্দ করে না এরকম মনে হয় কেউ হয় না। আর এটা না একটা লতানো টাইপের গোলাপ, এটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। আমি একটু খোঁজ করেছিলাম যে পাশে কোনো নার্সারি আছে কি না যেখানে ফুল পাওয়া যাবে, ফুল গাছ আমি বাড়িতে নিয়ে যেতে পারি, তো এখানে সেরকম ছিল না। আর সবথেকে ভালো লেগেছিলো পাহাড়ে ঘুরতে ঘুরতে যখন পাহাড়ি কোনো রাস্তার পাশে বা ঝোপেঝাড়ে দেখছিলাম গোলাপের গাছ, আর তার মধ্যে হয়ে আছে অনেক সুন্দর সুন্দর গোলাপ। আর আমরা যেগুলো বাড়িতে অনেক যত্ন করেও মানে এত সুন্দর ফুল হয় না, আর ওখানে ঝোপেঝাড়ে এত সুন্দর সুন্দর গোলাপ হয়েছিল। আর আমাদের এখানে যেরকম একটা স্টিক থেকে আমি দেখেছি একটা গোলাপ হয়, আর ওখানে একটা স্টিক থেকে মানে 5-7টা গোলাপ একসাথে হয়, আর এত সুন্দর মানে বলে বোঝাতে পারবো না। আর এগুলো সব পাতাবাহার, দেখে দূর থেকে ফুলের মতো মনে হচ্ছে। এক একটা ফুল এক একটা থেকে সুন্দর, অদ্ভুত অদ্ভুত টাইপের। এই ফুলের গাছটা আমার চেনা। আর এগুলো সব পাতাবাহার। আর এই ফুলটা নিচের দিকে ঝুঁকে ঝুঁকে হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে এই যে 2 সুন্দরী চম্পা চামেলি, আমি নাম দিয়েছি। আর দেখুন এই কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর এইখানটায় বিক্রি হচ্ছিল এই ফুল গাছের গোড়াটা, এটা হয়তো লাগালে গাছ হবে, বাট এই স্টলগুলোতে কোনো লোক ছিল না, কারণ দুপুর টাইম, হয়তো সবাই রেস্ট নিচ্ছে। আর সব থেকে আমার যেটা পছন্দের ফুল গন্ধরাজ, আমার ভীষণ ভালো লাগে, মানে গন্ধ থেকে শুরু করে ফুল, তো এটা অনেক বড় সাইজ ছিল এখানে। আর এই ফুলগুলো দেখুন রাস্তার পাশেই মানে ওয়ালের মধ্যে হয়ে আছে, কেউ হয়তো লাগায়নি, কিন্তু খুব সুন্দর। আর এখন চলছে শোনা আমার দুষ্টুমি হাঁটাহাঁটি। তো ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, এখন ফিরে যাচ্ছি মন্দিরে। তো আজকে অনেক ঘোরাঘুরি হলো, এই মুহূর্তে মনে হচ্ছে কখন মন্দিরে গিয়ে প্রসাদ পেয়ে রেস্ট নেব। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি গ্যাংটকের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য রাধে রাধে।